দেখছো।
Yeah.
দিকে দয়া করে ছেড়ে দিন মহারাজ, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ছেড়ে দেব, আমরা সারা জীবন তন্ন তন্ন করে পুজো আত্মীয় শিকার মিলাতে পারি না। আমাদের চোখের সামনে যখন এই হরিণটি পড়েছে, এইদিকে তো আমরা ছেড়ে দিতে পারি না সুন্দরী। না, সময় আপনাকে দয়া করে আপনি আমার এই হরিণটিকে ছেড়ে দিন মহারাজ। এইদিকে ছাড়া আমি বাঁচবো না। এটি আমাদের আশ্রমের পোষা, এদিকে আমি ছোট থেকে বউ করতে বড় করেছি মহারাজ। আমার জীবনের বিনিময়ে হলো আপনি আমার এই হরিণটিকে ছেড়ে দিন মহারাজ, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। হ্যাঁ, তোমার হরিণটিকে আমরা ছেড়ে দিতে পারি সুন্দরী, তবে একটি শর্তে। বলেন বলেন মহারাজ, কি আপনার শর্ত? আমি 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 তোমাকে বিয়ে করতে চাই সুন্দরী। কি করে সম্ভব? আমার পালিত পিতা কর্ণমণি সেই কোন বাড়িতে নেই। আমি কেমন করে পিতার মতে আপনার বিয়ের প্রস্তাবে রাজি হই? না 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 না, আমি রাজি হতে পারলাম না মহারাজ। আমাকে আপনি ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। বক্রবাদ ঘিরে ফেলো, ঘিরে ফেলো হরিণটিকে, এইদিকে আমরা ছেড়ে দেবো না। আপনি দয়া করে আমার এই হরিণটিকে মারবেন না মহারাজ। এইদিকে ছাড়া আমি বাঁচবো না। এইদিকে আমি ছোট থেকে বউ বলতে বড় করেছি মহারাজ। আপনি এদিকে দয়া করে ছেড়ে দিন। আমি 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 আপনার প্রস্তাবে রাজি মহারাজ, রাজি, রাজি, রাজি। ওঠো সুন্দরী, আমি তোমায় কথা দিচ্ছি সুন্দরী, আজ এই জঙ্গলের মধ্যে জঙ্গলের লতা পাতা পশু পাখিকে সাক্ষী রেখে এই জঙ্গলে আজই আমি তোমায় করবো গান ধরবো মতে দিয়ে। তাই হবে, তাই হবে স্বামী। চলো চলো, তাহলে আমরা আমাদের মাতার কুটিরের দিকে যাই। চলো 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 প্রিয় ভালোবাসা নিয় সনাতন প্রিয় ভালোবাসা দিয় এখন আনন্দ তোমার কাছে পেয়েছি প্রিয়, এখন আনন্দ তোমার কাছে পেয়েছি প্রিয়। আমি যে তোমার সুখে রাখিয়া ভালোবেসেছি প্রিয় গো, আমি যে তোমার সুখে রাখিয়া ভালোবেসেছি। চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না, মুখে কেন বলো না, তবে শোনায় প্রিয় সখী
নয়নে স্বপ্নে দেখি বাবা শোনায় গো প্রিয় সখী নয়নে স্বপ্নে দেখি তোমায় না দেখে আমার তোমায় না দেখে আমার ঘুমই আসে না চোখে চোখে কথা বলো মুখে কেন বলো না মুখে কেন বলো সকলতলা এই জঙ্গলের শিকারে আসা আমাদের অনেকদিন দেরি হয়ে গেল সকলতলা আমি আর এই জঙ্গলে বেশি দিন অপেক্ষা করবো না সকলতলা এবার তুমি আমায় হাসি মুখে বিদায় দাও প্রিয়ে এখন আমি আসি সকলতলা বিদায় বিদায় সকলতলা তুমি চলে যাবে না না স্বামী না তুমি আমার এই জঙ্গলের মধ্যে কাটিয়ে ফেলে রেখে চলে যেও না স্বামী তুমি আমায় নিয়ে চলো সকলতলা যেতে আমায় হবে তবে তুমি শোনো সকলতলা আমি তোমায় কথা দিচ্ছি আমার রাজপ্রাসাদ থেকে আমি লোক পাঠিয়ে দেবো তোমায় নিয়ে যাওয়ার জন্য তুমি কিছুদিন এই জঙ্গলের মধ্যে অপেক্ষা করো সকলতলা আমি তুমি চলে যাবে যাও আমার কোনো দুঃখ নেই গো তুমি যাওয়ার সময় তুমি আমায় এমন একটি জিনিস দিয়ে যাও যা দেখে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে তোমার কথা আমার পরে মনে দাও দাও তুমি দাও সেরকম কিছু একটি আমায় দিয়ে যাও তুমি ঠিকই বলেছ আমি আমি আমায় মনে রাখার জন্য আমার হাতে রাঙ্গুরি করে আমি তোমার হাতে তুলে দিলাম সকলতলা এই দেখে তুমি শহরে স্বপনে নিদ্রায় জাগরণে আমার কথা করবে মনে এরপর আমি আসি বিদায় সকলতলা বিদায় বিদায় জঙ্গলের মধ্যে কাটিনি ফেলে রেখে চলে গেল সে বলে গেল রাজপ্রাসাদ থেকে লোক পাঠিয়ে দেবে আমায় নিয়ে যাওয়ার জন্য জানি না সে কতদিনে আমার জন্য লোক পাঠিয়ে দেয় আর কতদিন তার জন্য এই জঙ্গলে অপেক্ষা করে থাকতে হবে জানি না জানি না জানি না এদিকে সকলতলা পাহাড়ের দুশ্মনদের কথা চিন্তা করছে আর ওদিকে মহামণি দুর্বাসা সে করেছে সকলতলার কুটিরের দিকে Go!
ভুলে গেছে সাগরে থেকে নয় কোনো আমার জন্য লোক পাঠিয়ে দিল না আর কতদিন আমি তার জন্য এই জঙ্গলে অপেক্ষা করে থাকবো ঠাকুর তুমি আমায় বলে দাও বলে দাও বলে দাও তুমি যার কথা চিন্তা করে আজ আমার ডাকো সারা দিনে রাখো বন্ধুরা তুমি শুনে রেখো বন্ধুরা আমি তোমার বলে রাখছি আমি মহামণি দুর্বাসা আমি তোমার অভিশাপ দিচ্ছি সে তোমার ভুলে যাবে আমার মুখ থেকে যখন বাক্য বের করেছি তার বক্তব্য লঙ্ঘন হবে না তবে তুমি শুনে রেখো সমস্তরা আমি তোমায় বলে রাখছি তোমার গর্ভে যে সন্তান আছে সে করে দেবে তোমাদের স্বামী স্ত্রী বলবে নাই কালে বলবে কিনা রাজকার্য পর্যালোচনা করছে
আমায় সর্বোপরি যেতে হবে অসুর দমন করার জন্য। দেবতাগণ আমার কাছে সংবাদ পাঠিয়েছে আমায় সর্বোপরি যাওয়ার জন্য। আমি যতদিন পর্যন্ত না সর্বোপর থেকে ফিরছি ততদিন পর্যন্ত এই রাজ্যের দায়িত্ব রয়েছে তোমাদের উপর। আমার রাজ্যে যেন কোনো বিশৃঙ্খলা না ধরে সেদিকে তোমরা নজর রাখবে। বলো বড় ভাই সব পারবে তো? আমারও বর্তমানে আমার রাজ্য তোমরা ঠিকভাবে পরিচালনা করবে? হ্যাঁ মহারাজ, আমরা আপনাকে কথা দিচ্ছি মহারাজ, আপনারও বর্তমানে আপনার রাজ্যের আমরা কোনো ক্ষতি হতে দেব না মহারাজ, আমরা কোনো ক্ষতি হতে দেব না। ওদিকে শকুন্তলার পালিত পিতা কর্ণমণি তার কন্যা শকুন্তলারে নিয়ে চলেছে মহারাজ দুষ্মন্তের কাছে। আমি আপনার পাশে এনে নিয়েছি মহারাজ, আপনি একে গ্রহণ করুন। আমার স্ত্রী শকুন্তলা? ওই নাটক! আমি তো শকুন্তলা নামের কোনো মেয়েকে চিনি না, জানি না। শকুন্তলা আমার স্ত্রী হতে পারে না। আপনি কি বললেন মহারাজ? আপনি শকুন্তলা নামের কোনো মেয়েকে চেনেন না, জানেন না মহারাজ? আপনি মনে করে দেখুন মহারাজ, আপনি একদিন জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। আপনি শিকার না পেয়ে আমার পোষা হরিণটিকে মারতে গিয়েছিলেন। আমি মারতে দিইনি বলে আপনি আমায় করেছিলেন বিয়ের প্রস্তাব। আর আপনার সে প্রস্তাবে রাজি হয়ে আপনার গলে মালা দিয়ে আপনাকে করেছি স্বামীকে বরণ। আর আজ আপনি বলছেন শকুন্তলা নামের কোনো মেয়েকে চিনি না। অসম্ভব! এ মিথ্যে কথা। আমি যদি তোমাকে বিয়ে করে থাকতাম তাহলে কি আমার ঘরে থাকতো না? অসম্ভব! মিথ্যে কথা। মহারাজ, আপনি মনে করে দেখুন মহারাজ, আপনি আপনাকে মনে রাখার জন্য আপনার হাতের আঙ্গুলি খুলে আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন মহারাজ। আপনি মনে করে দেখুন, আমার হাতের আঙ্গুলি খুলে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম। ওই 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 আমার সে আঙ্গুলি তুমি আমায় দেখাও। দাও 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 দাও, আমার সে আঙ্গুলি তুমি আমায় দাও। মহারাজ, আমি নদীতে স্নান করতে গিয়ে আপনার দেওয়া আঙ্গুলি আমি হারিয়েছি। বুঝলাম, স্বর্গের অপসরী দেবতার মেয়ে শকুন্তলা তো তোমার মা যেমন ছিল বেশ্যা, তুমিও ঠিক তেমনি বেশ্যাগিরি করার জন্য এসেছো এখানে।
চলো রে মা আমি তোকে আমার বাবার তুমি নিয়ে যাবো চল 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 করে আমার আশ্রমেই থাকবি চল তোকে রাজপ্রাসাদে থাকতে হবে না রে মা চল চল আমি তোকে আমার বাবার তুমি নিয়ে যাবো চল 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 করে আমার আশ্রমেই থাকবি চল এদিকে তাই চলো আমার জন্মরে বাবার তুমি ওকে যদি আমি বিয়ে করে থাকতাম তাহলে কি আমার মনে থাকতো না শোনো শোনো তোমরা সকলে এই সকলের মতো মেয়ের আমার রাজ্যে যেন কোনো বিশৃঙ্খলা ঘটাতে না পারে সেদিকে তোমরা নজর রাখবে আমি চললাম স্বর্গ করে অচল তোমার বলার জন্য জঙ্গলে কর্ণমণির আশ্রমে শকুন্তলার গর্ভে জন্ম নিয়েছে ভরত নামে তার সন্তান সে জঙ্গলের জন্তু জানোয়ারদের সঙ্গে মনের আনন্দে করছে খেলা
জঙ্গলের যত জন্তু জানারের দল তারা সকলে মিলে বল শোন, আজ থেকে আমার কথা মতো তোদেরকে চলতে হবে। আজ থেকে আমি তোদেরকে যখন যা বলবো তোরা তখন তাই করবি। আজ থেকে আমি এই জঙ্গলের রাজা, বুঝলি তো? আজ থেকে আমি তোদেরকে যখন যা বলবো তোরা তখন তাই করবি। আমার কোথায় তোরা চলবি না, ঠিক আছে ঠিক আছে। আমার কোথায় তোদেরকে কিভাবে চালাতে হয় তা আমার জানা আছে। এবার দেখ যত জন্তু জানার দল আমার কোথায় আমি তোদেরকে চালাতে পারি কি না। এবার কিভাবে আমার বোধহয় তোদেরকে চালানো হয় তা আমার জানা আছে কিনা তোরা দেখছিস তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আজ থেকে আমি তোদেরকে যখন যা বলবো তোরা তখন তাই করবি, কেমন? হ্যাঁ আজ থেকে আমার কথা মতো তোদেরকে চলতে হবে, বুঝলি তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। শুধু দর্শক মন্ডলী, পুরাণ প্রমাণ অনুযায়ী মহারাজ দুধমন্ত 14 বছর পর স্বর্গপুর থেকে অসুর দমন করে ফিরছে জঙ্গলের সেই রাস্তা দিয়ে। সে দেখছে তাই তো কে বালক, এ তো সামান্য বালক নয়, এ নিশ্চয়ই কোনো দেববংশের সন্তান। তা না হলে এতখানি শক্তি হবে না। সে তো জন্তু জানারদের সঙ্গে করছে লড়াই, আবার এদের সঙ্গেই খেলা। এ সাধারণ ছেলে নয়, এ নিশ্চয়ই কোনো দেববংশের সন্তান। ওরে ওরে বালক, ওরে বালক, ওরে বালক, শোনো রে বাছা, বলো রে বাবা, কে তোর মাতা, কে তোর পিতা, কি তোর পরিচয়? আমি আমার মায়ের পরিচয় জানি, কিন্তু আমার পিতাকে তা তো আমি জানি না। ওরে ওরে বালক, ডাক করে বাবা, তোর মাকে তুই ডাক, তোর মাকে আমার দেখতে বড্ড ইচ্ছে করছে রে। ডাক করে বাছা, তোর মাকে তুই ডাক। আমি ডাকছি, আমি ডাকছি, মা মা মা।
ওই লোকটি আমার পরিচয় জিজ্ঞাসা করছে। ওই দেখি স্বামী শকুন্তলা, স্বামী শকুন্তলা, স্বামী শকুন্তলা, আমি তোমায় অনেক দুঃখ দিয়েছি শকুন্তলা। চলো আর নয়, এবারে আমি আমার রাজপ্রাসাদে তোমায় নিয়ে যাবো শকুন্তলা। তোমার কোনো দোষ নাই গো, আমি একদিন তোমার কথা চিন্তা করতে করতে মহামারী দুর্বাসার কাছে দিন ছাড়া তাই সে ক্রোধিত হয়ে আমায় দিয়েছিল অভিশাপ, তুমি আমায় ভুলে যাবে। আমায় সে অভিশাপের ফল ভোগ করতে হচ্ছে গো শকুন্তলা। তাহলে এই সন্তান কি আমাদের সন্তান? গো এই সন্তান আমাদের সন্তান। ওরে ওরে বাচ্চা ভরত, এই তোর পিতা। পিতা আমার পিতা, পিতা পিতা। ওরে বাচ্চা, তোরে আমি কাছে পেয়ে সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে গেলাম রে। বলো বলো শকুন্তলা, তুমি আমাদের সন্তানের নাম কি রেখেছো শকুন্তলা? আমাদের সন্তানের আমি নাম রেখেছি ভরত। ভরত, তুমি আমাদের সন্তানের নাম রেখেছো ভরত। শোনো শকুন্তলা, আরে শোনো, এই জঙ্গলের যত জন্তু জানার দল পশু পাখি তোমরা সকলে আমি আজই ঘোষণা করছি, আমার বর্তমানে ভরত হবে আমার রাজ্যের রাজা। আর সেদিন থেকে আমার রাজ্যের নাম হবে ভারতবর্ষ। বলো বলো ভারতবর্ষ কি জয়! বলো ভারতবর্ষ কি জয়! ভারতবর্ষ কি